হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট এবং ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা জানো WBPSC ক্লার্কশিপের মেন পরীক্ষা হয়ে গেছে এবং সামনে কিন্তু রয়েছে টাইপিং টেস্ট। মেন্সের রেজাল্ট বেরোনোর 1 থেকে 2 মাসের মাথায় কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে। তবে টাইপিং টেস্ট প্র্যাকটিস করার আগে তোমাদের যেটি দেখতে হবে সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটি রয়েছে টাইপিং টেস্টের ভাষা। 2019 ক্লার্কশিপে কিন্তু বহু সংখ্যক ক্যান্ডিডেট এই সমস্যাতে পড়েছিল। কি সমস্যা? তারা যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করেছিল, সেই ফর্মে তারা কোন টাইপিংয়ের জন্য কোন ভাষাটা সিলেক্ট করেছে। তোমরা কিন্তু তোমাদের প্রথম কাজ, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনের ফর্মটি বের করে তোমাদের দেখতে হবে যে টাইপিং টেস্টের তোমরা ভাষা কী সিলেক্ট করেছো। অনেক ক্যান্ডিডেট কিন্তু গতবার টাইপিং টেস্টের ভাষা ভুল করে বাংলা সিলেক্ট করে দিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু বাংলাতে টাইপিং করতে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তাই বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি বের করে টাইপিং টেস্টে তোমরা কি ভাষা দিয়েছো, বাংলা না ইংলিশ, সেটি দেখার পর তোমরা কিন্তু টাইপিং টেস্ট প্র্যাকটিস করবে। পরে 2 নম্বর টপিক যেটি রয়েছে তোমরা সকলেই জানো, স্পিড কত লাগবে। আমরা জানি ইংলিশের ক্ষেত্রে লাগবে 20 ওয়ার্ড পার মিনিট এবং যারা বাংলা ভাষায় করবে সেখানে 10 ওয়ার্ড পার মিনিট। তো এখানে আমরা বলে রাখি 20 ওয়ার্ড পার মিনিট বলতে এখানে তোমাদেরকে 10 মিনিট ধরে টাইপিং করতে হবে, অর্থাৎ 10 মিনিটে 200টা ওয়ার্ড, এবং যারা বাংলা করবে সেখানে 10 মিনিটে 100টা ওয়ার্ড করতে হবে। থার্ড যে ইনফরমেশনটা আমি দিতে চলেছি সেটি হচ্ছে পিএইচ যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কি এক্সট্রা সময় পাবে। তো বলে রাখি, যে সকল পিএইচ ক্যান্ডিডেটরা প্রিলি এবং মেন এই দুটোতে এক্সট্রা সময় পেয়েছে, প্রিলি এবং মেন এই দুটোতে এক্সট্রা টাইম পেয়েছে, অর্থাৎ যাদের অ্যাডমিট কার্ডে পিডব্লিউবিডির ব্র্যাকেটে সিটি বা সিটিএস লেখা আছে, তারা কিন্তু এক্সট্রা সময় পাবে। এক্সট্রা সময় বলতে কি, তাদের যে ওয়ার্ড লিমিট সেটা 20 নয়, সেটা 12 ওয়ার্ড পার মিনিট এটা সময় দেওয়া হবে, অর্থাৎ 1 মিনিট তাদেরকে 12টা ওয়ার্ড টাইপ করতে হবে, যদি ইংলিশ, এবং বাংলা হলে 6টা। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।